কোথায়? ল্যাম্প। ও আচ্ছা। ল্যাম্পের গন্ধটা আমার ভালো লাগে না, একটা গন্ধ অসহ্য লাগে। ল্যাম্পই তো মজা। এই যে ম্যাপল পাতা যখন অরেঞ্জ কালার হবে পরে যা তা অবস্থা। ফেসবুকে রিলস দেই, রিলস দিয়া পাবলিক রিলস দেওয়া নাকি মেলা টাকা কামায় না। অনেক রিলসে ভিউ হয় বেশি না। লেটস গো, যাই সামনে। নিয়েও বসা যায়, এদিকে বসি। মাটি নরম, টামস পড়েছিল। হুম। পরে এর আগের দিন ডিউটি আমার ছিল না, আচ্ছা। কাজ ছিল রাহিন। নিনোরে দেখাবো আমি, পরে নিনো এসে নিনো রেডি দেখাইছে। হুম। হ্যাঁ কি কই ভাই, কিছু কইছে না আমারে, কিন্তু আমার কাছে এটা মেজাজ খারাপ লাগছে। সে মানে বস সাজদাছে আপনারে পাইয়া। বর্ষা যে না, যেদিন ধরামু শেষামতে ধরামু। ওই আস্তে আস্তে এত মানে কাজের ই হয়ে যাইব। মামা, হের কাজ কামও মাঝে মধ্যে দেয়, করি আমি। রাস্তাটা কিন্তু সুন্দর। আমার যদি কই শেফের অ্যাসিস্ট্যান্টে, হ্যাঁ, তো আরো এটা খুশি ভালো। হই। ইতালিয়ান না না ফ্রেঞ্চিতে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তো। এতে টিউনিশিয়া থেকে আইছে না। হ্যাঁ, কি তুই না সেটা আইছে। হ্যাঁ। ভিডিও করি, মোবাইলটা পাই। আমি প্রায় সময় ভূতাকানে শুনি কানাডা ইউএসএ তে এরকম অহরহ ঘটনা ঘটে, বিশেষ করে বাড়িগুলাতে। এর জন্য বাড়ি ভাড়া নিতে হবে, টিয়া হবে, কি বলে প্রিন্সিপাল অথবা কর্মকর্তা, তো এগুলো পালে খেয়াল করবেন। এই যে এই পর্যন্ত আইছি না, একটু সামনে গেলেই দেখতেন আপনার মোবাইল টোবাইল কিচ্ছু নাই। একজনের বসার প্লেস তো পাইতেছি না। হ্যাঁ হ্যাঁ। ও ঠিক আছে। কম অনেক, দাম অনেক বেশি। $15 এই জিনিস। হ্যাঁ, এটা দেখাই একটু। এই যে বোরহানি হিসেবে মেরে দিছি এটা। বুঝে খাও, বানায় তো খাইলে পুরো খাওয়ার ভিডিও তো আর দিবা না, তাইলে
জঙ্গলে চলে আসছিলাম, খাবার দাবার করলাম, খাবার খাওয়ার পরে এখন আবার এক্সপ্লোর করতে বের হয়ে গেছি। একটা ঘন জঙ্গল, ফরেস্টের মতো মনে হইতেছে, অনেক গভীর। অনেকক্ষণ হাঁটলাম, দেখি আবার কোথায় যাওয়া যায়। এখনো হাঁটবো। খাবার খেয়ে একটু রিচার্জ করলাম শরীরটা, যাতে একটু এনার্জি পাই। কিন্তু আমরা মিস্টেক করছি কি, আমরা পানি নিই নাই, যার কারণে অল্প একটু পানি খেয়ে থাকা লাগতেছে। আশেপাশে কোনো পানির কোনো সিস্টেমও নাই। দেখা যাক কত দূর যাওয়া যায়। সামনে যদি কোনো ডিপার্টমেন্ট শপ পাই, তাহলে ওইখান থেকে পানি কিনবো। কোনো ডাস্টবিনও পাইতেছি না, এরকম এক জঙ্গল। খাবার হাতে নিয়ে ঘুরতেছি। কি সুন্দর হাসি না, এগুলো আপনারে কর দিয়ে দিব চান্সে পাইলে। চান্স আমি যাবো কেন? এই যে গেছিলেন। আমি তো আমার কমফোর্ট জোন ছাড়া যাবো না। আচ্ছা, এই যে একটা লোক একটা মেয়ে দেখা, হ্যাঁ, এরা লাইন মারার জন্য চলে গেছিল এখানে। ওর জন্যই অ্যাভয়েড করতেছিলাম এতক্ষণ। না, আমি আমার ছবি তুলে আসছি। হ্যাঁ, সে মানে আমার ছবির নাম ছবি দিয়ে তুলছে। ফ্লার্ট করার জন্য গেছিল। মানে পেজের লিঙ্ক টিঙ্ক নিয়ে লাইক টাইক দিয়ে তারপরে এখানে আসছে। বাঙালি যত লয়াল মেয়ে আছেন, এই ছেলেটা থেকে সবসময় দূরে থাকবেন, সাবধান। কানাডা এক্সপ্লোর করতে। আচ্ছা, এক্সপ্লোর, হ্যাঁ। সে মেয়ের কাছে গেছে এক্সপ্লোর করতে, এবার আপনারাই বুঝেন যে কি এক্সপ্লোর করতে গেছে সে। একটা মেয়ের কাছে মানে কি এক্সপ্লোর করার জন্য যায়। এদিকে বুঝু এদিকে এই যে একটা ট্রেনের রাস্তা। এদিকে ট্রেনের রাস্তাগুলো মূলত বাই রোডেই থাকে। আর এই যে জঙ্গলটা ভিতরের দিকে এমন ঘন যে রাস্তা নাই যাওয়ার জন্য, হাঁটার জন্য, বা আমরা যাইতে পারলেও সাইকেল নিয়ে যাওয়া যাবে না। এই কারণে আমরা একটা, এই যে পাশেই একটা রাস্তা আছে, এইটা দিয়ে যাচ্ছি। দেখি কত দূর যাওয়া যায়। বিশাল একটা ফ্যাক্টরি এদিকে, আর পাশে একটা ফরেস্ট। হাঁটতেই আছি, অনেক দূরে চলে আসছি। আবার আরেক রাস্তায় ঢুকছি। এই যে এটা হয়তো বের হওয়ার রাস্তা, দেখি কই যাওয়া যায়। আজকে যত আননোন রাস্তা আছে ওইগুলা দিয়ে যাইতেছি। এই জঙ্গলটার ভিতর দিয়ে আশা করি কোনো ভূতে অ্যাটাক করবে না। কোনো ভূত নাই এই জঙ্গলে। গাছ, নতুন নতুন গাছ মেবি আরও লাগাইতেছে, কারণ অনেক গাছ কাটছে, আবার অনেকগুলা ভেঙে গেছে। এই কারণে মেবি আরও গাছ বাড়াইতেছে, যাতে আরও ঘন হয়। এটা রাস্তাটা পাথরের রাস্তা, শুধু পাথর দিয়ে রাখছে, ভালোই লাগতেছে। ওই পাশে গেছিলাম যে জঙ্গলের ভিতরে প্রবেশ করা যায় কিনা, এরকম কোনো রাস্তা আছে কিনা। না, পরে দেখছি যে কোনো রাস্তা নাই, একটা গেট ছিল, গেটের মধ্যে ক্রস সাইন দেয়া।
মানে যাওয়া যায় না, বুঝো। মহিলাদের বয়স কম হবে না, 60+ তো হবেই। তারপরে ওরা নিজে নিজে হাটে, নিজে নিজে বাজার করে, আবার এখনও কাজ করে। আজকে পর্যন্ত তাদের বন্ধ, শুক্রবার থেকে সোমবারে 4 দিন, অনেক লং একটা বন্ধ পড়ছে এবার। শনি রবি তো এইভাবেই বন্ধ। শুক্রবারে কি যেন ছিল, ইস্টার সানডের একটা কোনো ছিল আর কি, হয়তো খ্রিস্টিয়ানদের। আর সোমবারেও ইস্টার মানডে, কারণ একবারে 4 দিন বন্ধ দিয়ে দিছিল। আবার কালকে থেকে সবাই যার যার কাজে জয়েন করবে, মানে আজকে পর্যন্তই অফ ডে শেষ। ক্যাম্পিং করা যায়। নো পার্কিং, নো পার্কিং। দেখছেন অবস্থা ওরি। হ্যাঁ, জঙ্গল থেকে বের হয়ে গেছি। একবার ফুটে এসে পড়ছি। ওই যে একটা ডাস্টবিন পাইছি ফাইনালি। এতক্ষণ এটা হাতে নিয়ে খাবারগুলা হাঁটতেছিলাম, কোনো বিন পাই নাই, মাত্র পাইলাম। যা তীর্থের জায়গা মতো। বাড়িগুলো অনেক সুন্দর, এদিকে প্রত্যেকটা বাড়ি সুন্দর, আর জায়গা একদম পুরা সাইলেন্ট, কোনো ইয়ে নেই, কোলাহল নাই, ক্রাউড নাই। গাড়িগুলো সব ব্র্যান্ডেড গাড়ি। প্রত্যেকটা বাড়ি সুন্দর এদিকে। এই ডাক্তারদের এলাকাতে ঢুকে গেছি না, একে জানি। এরকম জায়গায় একটা বাড়ি থাকা অনেক সৌভাগ্যের একটা ব্যাপার। এই যে কোনো ইয়ে নাই, কিছু নাই, ক্রাউডেড না, আশেপাশে কোনো হাইওয়ে নাই, গাড়ির কোনো শব্দ নাই, খুবই নীরব, গুছানো অনেক, সব কিছু অনেক গুছানো। এই রাস্তা দিয়ে হাঁটতে হইতেছে। বাড়িগুলা দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা বাড়ি অনেক সুন্দর। আজকে হাঁটছি, অনেক হাঁটছি, এখনো হাঁটতেছি। এই বাচ্চারা খেলাধুলা করতেছে দিকে। আজকে কোনো ঠান্ডা নাই, রোদ ছিল কিন্তু এখন আর নাই, এখন পুরো অনেক ক্লাউড হয়ে গেছে আকাশ। একটা গাড়ি যাইতেছে দেখেন, বর্ষা।